আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার মিষ্টি কুমড়া গাছ, মাশাআল্লাহ। এই যে গাছটি কত চিকন, নিচ থেকে কুশি বের হচ্ছে, এই যে মাশাআল্লাহ। তাই ভাবলাম দর্শকদেরকেও দেখিয়ে দিই। এই যে পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে। এই যে ডোবা নিচের দিকে যাচ্ছে। এটা হলো মিষ্টি কুমড়ার গাছ থেকে ডোবা বের হয়েছে, তাই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তাই ভাবলাম দর্শকদেরকে দেখিয়ে দিই। এখন তো সিজনাল মিষ্টি কুমড়া, চাল কুমড়া, করলা, সব ধরনের সবজি লাগানোর সময় এসে ঝিঙ্গা, চিচিঙ্গা, মাশাআল্লাহ। তাই ভাবলাম যে দর্শকদেরকে দেখিয়ে দিই। মাশাআল্লাহ, আমার চ্যানেলটা যেখান থেকে দেখেন না কেন লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, আমি যাতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই যে এখানে আরেকটি চারা রয়েছে।